বন্ধুরা, অবশেষে 1358 পদে বাংলাদেশ রেলওয়েতে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা 62টি জেলা অর্থাৎ 2টা জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। তো অনেকদিন পরে এসএসসি পাশে নিয়োগটা চলে আসলো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যাইতেছেন বড় মতন নতুন আরেকটি চাকরি আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা শুরু করব এবং A to Z আবেদনের নিয়মাবলী আমি ভিডিওতে বলে দিব। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালকের কার্যালয়, রেল ভবন, ঢাকা, 17 জানুয়ারি 2023 তারিখ প্রকাশিত হয়েছে, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন, বাংলাদেশ রেলওয়েতে নিম্নবর্ণিত রাজ্য খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশী নাগরিকের নিকটতে নির্ধারিত ছকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথম পদটা যেটা রয়েছে, অর্থাৎ একটা মাত্র পদ রয়েছে, তো এটা হলো ওয়েম্যান। তো বন্ধুরা, ওয়েম্যানের সুযোগ সুবিধা কেমন, পেনশন আছে কিনা, কাজ কি, বিস্তারিত আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এরা বেতন হলো 19তম গ্রেডে 8,500 থেকে 20,570 টাকা বেতন পাবেন। তো এরা তবু এখানে পদের সংখ্যা হলো 1358টি। বয়স সীমা 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, ও এসএসসি ইন্টার মাস্টার্স যে কোনো সর্বনিম্ন এসএসসি পাশে হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এটি শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোশাকরা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। অর্থাৎ যারা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী আছেন, শারীরিক প্রতিবন্ধীর সার্টিফিকেট থাকতে হবে, আপনি যে এতিম সেই সার্টিফিকেটও থাকতে হবে। এবং রেলওয়ের আপনার বাবা মা যদি কেউ রেলওয়ে চাকরি করে থাকে, তাহলে আপনি সকল জেলা আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন, আবেদন ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 25/1/2023 তারিখ, অর্থাৎ 25 জানুয়ারি 23 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা হলে আপনার বয়স 32 মধ্যে সিদ্ধিযোগ্য। আর যারা বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনি আছেন, তারা 30 বছর পর্যন্ত। উল্লেখিত পদে আবেদনকারীদের প্রার্থীদের বয়স 25/3/2020 তারিখেও যদি আপনার বয়স সীমার মধ্যে থাকে, অর্থাৎ 25/3/2020 তারিখের আগেও যদি আপনার বয়স শেষ হয়ে যায়, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সরকারি আধা সরকারি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষে ক্যান্ডিডেট অর্থাৎ ডিপার্টমেন্টেন্ট ক্যান্ডিডেট গড়ে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়, তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় ছাড়পত্র আনতে হবে। আর যারা পোষ্যকরা আবেদন করবেন, তাদের পিতামাতা কমপক্ষে বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে অন্যান্য 20 বছর চাকরি সম্পূর্ণ হয়েছে এরূপ কর্মকর্তা বা অবসরপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে আপনাদের এই যে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি শুরুর তারিখ 25 জানুয়ারি 2023 তারিখ সকাল 10টা এবং অনলাইনে আবেদন শেষ তারিখ 2 মার্চ 2023 তারিখ বিকাল 5টা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি, পাসওয়ার্ড সহ 72 ঘন্টার মধ্যে আপনার পরীক্ষার ফি জমা দিতে হবে। অর্থাৎ পরীক্ষার ফি ছাড়া আপনি আবেদন করে আপনার কোনো লাভ হবে না। এখানে আপনারা একটু ভালোভাবে দেখেন। প্রার্থী অনলাইনে আবেদন করে ফিড কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রমাণ সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় আবেদন ফিটা নিয়ে যাবেন। তো এখানে এসএমএস প্রেরণ নিয়মাবলী এটা একটু ভালোভাবে দেখে নেবেন, এভাবে আপনাকে এসএমএস প্রেরণ করতে হবে। এখানে মোট 112 টাকা, এই যে 112 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। দেখেন, এসএমএস প্রেরণের প্রথম এসএমএসটা কিভাবে পাঠাবেন এখানে দেওয়া আছে, দ্বিতীয় এসএমএসটা এখানে দেওয়া আছে। তারপর আপনি যোগ্যতা অর্জন করছে কিনা এই ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত আপনাদের দিয়ে দিবে। তো মূলত আর ভিডিও বড় করবো না। তো স্বাক্ষরিত হলো AK আব্দুল বাকি, অতিরিক্ত মহাপরিচালক, আহ্বায়ক, বিভাগীয় নির্বাচন কমিটি। তো বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ সার্কুলারটা আমি দিয়ে দিব, ওইখানে সহজ আপনারা দেখে নিতে পারেন বিস্তারিত, কারণ এটা একটা বিশাল সার্কুলার, যেহেতু প্রায় 62টা জেলা আবেদন করার সুযোগ রয়েছে। তো অবশ্যই যারা যোগ্যতা সম্পন্ন আছেন এখনই আবেদন করে ফেলুন, কারণ এরকম সুযোগ সুবিধা খুব কমই আসে। তো ভালো থাকবেন। নিত্য নবীন চাকরির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।